नारायण। नमो नारायण देव करह प्रसाद, कृष्ण संग देह मोर घुचह विषाद। हे लॉर्ड नारायण, प्लीज गिव अस एसोसिएशन ऑफ आवर कृष्णा एंड आवर विषाद, मीन्स डिस्ट्रेस विल बी सबसाइडेड। ये तो बोली नमस्कार कोरी गेला गोपीगण, हिनो काले राधा आसी दिला दर्शन। द गोपीज, द अदर विपक्षा स्वपक्षा एंड सॉरी तटस्थ पक्षा एंड सुरित पक्षा, दे प्रोसीडेड फर्दर टू लुक फॉर कृष्णा। इन द मीन टाइम राधिका केम सर्चिंग फॉर कृष्णा, फॉलोड बाई हर स्वपक्षा गोपीज। एंड एज सून एज राधा अप्रोच्ड कृष्णा, दूरो इते देखी तारे बोले गोपीगण, सॉरी लुका इते नारी लो भय होइला विवश। गोपीगण देखी कृष्णेर होइला सातवश, लुकाई ते नारी लो भय होइला विवश। एज सून एज कृष्णा सॉ श्रीमती राधिका एंड गोपीज फॉलोड बाई श्री राधिका, ही कुड नॉट हेल्प हिमसेल्फ। लॉर्ड कृष्णा नॉट ओनली राधा सॉ कृष्णा इन हिज सेल्फ सेम फॉर्म, द गोपीज फॉलोइंग द राधा ऑल्सो सॉ कृष्णा इन टू हैंड फॉर्म। सो गुरुदेव यूज टू से दैट दिस प्लेस हैज ए डिस्टिंक्शन फॉर गौड़ीय वैष्णव। देर आर सो मैनी प्लेसेस इन ब्रजमंडल वेयर द ग्लोरी ऑफ राधा एंड कृष्णा हैज बीन इल्यूमिनेटेड, बट इन दिस प्लेस द ग्लोरी ऑफ गौड़ीय वैष्णव आर मच मोर डिस्टिंक्टिव, बिकॉज नॉट ओनली राधिका सॉ कृष्णा बट दोज गोपीज who were following Radhika, they also saw Krishna in his two hand forms. And also Krishna could not hide himself from Radhika and he had to come back in his self same Krishna form. Nearby there is at Paitha Kadam, Gurudev used to go there, and there were padukas also of Chaitanya Mahaprabhu, but now they are no more there. And this place is generally known for Basanti Ras Leela, but it may happen that this incident may have taken place during Basanti Ras Leela or not even during Basanti Ras Leela, because hey, you take mic. Stop. Because during Basanti Ras Leela, Krishna hinted Radhika that I am going away from here, you follow me. But here that does not seem to be the case, because on its own Krishna desired that can gopis recognize me or not. So Gurudev used to say that this was a simple trick of Krishna to do hide and seek, and he hid himself here and the gopis came looking for Krishna and this pastime took place. There are so many pastimes here took place, so other speakers will also speak. Gaur Premanande. Maharaj. हरे कृष्ण। हमारा जे जगह उपस्थित हो स्थान नाम हलो पैठा, हमारे की नाम हलो पैठा। पैठा माने की एठा हलो बासंती रास लीला स्थली। कृष्ण चार प्रकार रास आछे, एकटी हलो महारास, एकटी हलो शारदीय रास, एकटी हलो नित्य रास, আর একটি হল বাসন্তী রাস। কিন্তু উদ্ভট রাস রাস আছে, চারটি রাস আছে। চারটি রাসের মধ্যে বলে যে সর্বশ্রেষ্ঠ রাস হলো সেটাকে বলা আছে বাসন্তী রাস। বলে বাসন্তী রাসের মধ্যে কি বিশেষত্ব আছে, বলে যখন শ্রী রায় রামানন্দ সঙ্গে মহাপ্রভু ডিসকশন হয়, হ্যাঁ কহ রায় সাধ্যের নির্ণয়, তিনি প্রথম থেকে তিনি বর্ণাশ্রম ধর্ম, তারপরে কর্মার্পণ, জ্ঞান মিশ্রা ভক্তি, তারপরে তিনি তাস্য সখ্য বাৎসল্য মধুর। যখন তিনি মধুর রসের কথা বলেন, হ্যাঁ যখন তিনি সেই গোপীদের কথা বলেন, কৃষ্ণ যদ্যপি প্রত্যেক ভক্তির মধ্যে তিনি বসীভূত আছেন,
কিন্তু সর্বশ্রেষ্ঠ রূপে তিনি কার ভক্তির মধ্যে তিনি বসীভূত আছেন, কৃষ্ণ তিনি বলছেন, ন পারে অহম নিরবদ্ধ সঞ্জুজাম সসাধু কৃত বিবুধাই বসাবিব। বলে হে ব্রজ গোপীরা, ব্রহ্মার মত পরমায়ু নিয়েও আমি তোমাদের ঋণীতে কখনো মুক্তি হতে পারব না। এই জন্য যখন তিনি গোপীদের সর্বশ্রেষ্ঠত্ব স্থাপন করেন এবং কিভাবে তিনি গোপীদের সঙ্গে তিনি সেই দিব্য রাসলীলা তিনি করেন, হ্যাঁ, যার ফুল ভুজ দণ্ড গৃহীত কণ্ঠা, তিনি বলছেন এই গোপীরা কত সৌভাগ্যবান, যে সৌভাগ্য কে লক্ষ্মী পর্যন্ত যে সৌভাগ্য প্রাপ্ত হয়নি, স্বর্গের যে দেবীরা যাদের শরীর থেকে পদ্ম পুষ্পের সুগন্ধি বের হয় তারা যে সৌভাগ্য প্রাপ্ত করতে পারেনি, সে সৌভাগ্য কে প্রাপ্ত করেছে, বলে ব্রজ গোপীরা প্রাপ্ত করেছে। এই জন্য তিনি কখন যদি গোপীরা রাসলীলা ছেড়ে যদি না চলে যায়, এই জন্য কৃষ্ণ যেরকম বাচ্চা ছেলেরা মায়েদের গলা ধরে আবতার করে, হ্যাঁ মায়ে আমাকে এটা দাও, মায়ে আমাকে এটা দাও, সেইরকম ভাবে কৃষ্ণ তিনি গোপীদের তিনি গলা তিনি হাত দিয়ে বলছে গোপীরা তোমরা এই রাসলীলা ছেড়ে চলে যাবে না, যদি তোমরা রাসলীলা ছেড়ে দিয়ে চলে যাও না সমস্ত রাস শেষ হয়ে যাবে, যাবে না। এরা কত সৌভাগ্য, যখন তিনি রায় রামানন্দ এই কথা বলেন না, মহাপ্রভু তিনি এত প্রসন্ন হয়ে যায়, বলে তুমি কথা বলছো না, তোমার কথা নেই যেন অমৃতর ধার প্রবাহিত হচ্ছে, অমৃতের ধার প্রবাহিত হচ্ছে। তখন তিনি বলে আগে কহো আর, তিনি যখন আগের কথা বলছেন, বলে প্রভু ইয়ের আগে শোনার লোক আর কেউ নেই, ইয়ার আগে কেউ জগতে, এই জগতে কেউ নাই যে এর আগে কথা শুনতে পারবে, মহাপ্রভু তো এই জগতে তিনি নন, তিনি তিন কে, তিনি হলেন কৃষ্ণ স্বয়ং তিনি। তখন তিনি সেই যথা রাধা প্রিয়ম কুণ্ডম প্রিয়ম তথা সর্ব গোপেষু সেবৈকা বিষ্ণু রতন্ত বল্লভা, তখন সেই রাধা রানীর তিনি মহিমা তিনি বর্ণনা করেন, সমস্ত গোপীরাও যে রাধা রানীর চরণের সেবা করি, হ্যাঁ রাধা যেরকম অত্যন্ত প্রিয় কৃষ্ণের, সে কুণ্ড সেরকম অত্যন্ত প্রিয়। যখন এই কথা বলেন তখন সেই রাধা রানীর প্রেমের কথা তিনি যখন বলেন, রাসলীলা করতে করতে কৃষ্ণ কিভাবে তিনি রাধা রানী কি মাঝখান থেকে তিনি নিয়ে চলে গেছেন, হ্যাঁ রাধা রানী মাঝখান থেকে নিয়ে চলে গেছেন, যখন নিয়ে চলে গেছেন যখন রায় রামানন্দ এই কথা বলেন না, মহাপ্রভু বললে তুমি তো বললে, হ্যাঁ ভালো ভালোই কথা তুমি বললে, হ্যাঁ তাদের সমস্ত গোপীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তিনি রাধা রানী, কিন্তু তিনি চুরি করে নিয়েছেন রাধা রানীকে। যেরকম একটি ক্লাসের মধ্যে যখন একটি ছেলে গোল্ড মেডেলিস্ট পায় না, তখন কি হয় প্রত্যেকের সামনে সেই ছেলেটাকে বলা হয়, দেখো এখানে যত ছাত্ররা আছে তাদের মধ্যে তিনি এই গোল্ড মেডেলিস্ট ইনি পেয়েছেন প্রত্যেকের সামনে। সেইরকম ভাবে যদি এখানে রাধারানীর প্রেমে তো প্রকাশিত হয়েছে, কিন্তু সেখানে পূর্ণরূপে প্রকাশিত হয়নি, তিনি রাধারানীকে তিনি চুরি করে তিনি রাসলীলা থেকে নিয়েছেন। এইরকম কোন শ্লোক আছে যার মধ্যে তিনি সবার সামনে কৃষ্ণ তিনি প্রমাণিত করছেন প্রত্যেক গোপীদের মধ্যে রাধারানীর প্রেম হলো সর্বোত্তম, এইরকম কিছু আছে? তখন তিনি গীত গোবিন্দ থেকে একটি শ্লোক তিনি উদ্ধৃত করে বলেন, সংসার রপি বাসনা সংসার রপি কংসারি রপি সংসার বাসনা বদ্ধ শৃঙ্খলা রাধা মাধব হৃদয় তত্তেজ ব্রজ সুন্দরী। এখানে যখন তিনি এই শ্লোকটি বলেন, যখন রাধারানী তিনি রাসলীলা ছেড়ে চলে গেছেন, সমস্ত সেখানে সখীরা আছে, ললিতা বিশাখা চন্দ্রাবলী সবাই আছে, কিন্তু শতকোটি গোপীও কৃষ্ণের মনকে তারা সন্তুষ্ট করতে পারেনি, কেন সেখানে তিনি রাধারানী সেখানে নেই, আর তিনি সেই রাধারানী বিরহে তিনি কুঞ্জে বসে তিনি ক্রন্দন করছেন, সেখানে তিনি ক্রন্দন করছেন রাধারানী বিরহে। বাস মহাপ্রভু শুনে তো তিনি প্রসন্ন হয়ে গেছেন, প্রসন্ন হয়ে গেছে বলে এইবার হয়েছে রাধারানী। অতএব এই স্থানটি হল কৃষ্ণের বাসন্তী লীলা স্থান, যেখানে রাধা রানীর প্রেমের সর্বোত্তমত্ব যেখানে স্থাপিত হচ্ছে, বলে শ্রীমতী রাধা রানী কি। অতএব কৃষ্ণ যেখানে রাসলীলা করতে করতে এখন তিনি গোপীদের প্রেম কি তারা পরীক্ষা করার জন্য, হ্যাঁ সত্যি সত্যি গোপীরা কি আমাকেই ভালোবাসে না আর কাকে ভিতরে ভিতরে ভালোবাসে, হ্যাঁ না আমাকেই সম্পূর্ণরূপে আমাকেই ভালোবাসে। অতএব এইখানে কৃষ্ণ তিনি রাসলীলা থেকে তিনি বাসন্তী রাস করতে করতে তাদের সঙ্গে থাটা ইয়ার্কি করার জন্য কৃষ্ণ এইখান থেকে তিনি অন্তর্ধান হয়ে যায়।
अंतर ध्यान होई एखाने कृष्ण एसे तिनी चतुर्भुज रूप धारण करे बसी आछेन कुजरी मते चन बसी आछेन एखाने सखीरा खुजछे कुथाय गोविंद कुथाय गोविंद आछे कुथाय श्याम सुंदर आछे आस्ते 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 जखन देखछे सामने नारायण सामने नारायण एखाने नारायण के देखे किंतु गोपीरा आकृष्ट होइनी गोपीरा सेखाने आकृष्ट होइनी सेखाने जिज्ञासा करछेन আমাদের শ্যাম সুন্দর কে আমাদের প্রাণ প্রিয়তম কে তোমরা দেখছো কোথায় আছে হ্যাঁ দেখছো কোথায় আছে কি তিনি তো নিজে কৃষ্ণ তিনি তাদের তার সঙ্গে হাটা ইয়ারি করা যেন সেখানে চতুর্ভুজ রূপ নিয়ে সেখানে বসে আছেন হ্যাঁ অতএব যখন কিছু বললো না না ওইখান থেকে চলে গেছে এই জন্য আমাদের গুরুদেব বলতেন ভক্তিবেদাস নারায়ণ গোস্বামী মহারাজ এখানে বলতেন যে দেখো মা লক্ষ্মী তিনি বেল বনে তিনি কঠোর তপস্যা করছেন বলে কেন বলে আমাদের গোবিন্দ কে পাওয়ার জন্য আমাদের কে গোবিন্দ কে কৃষ্ণ কে ব্রজেন্দ্র নন্দন শ্যাম সুন্দর কে পাওয়ার জন্য সেখানে কঠোর তপস্যা কে করছে মা লক্ষ্মী করছে হ্যাঁ কিন্তু এখানে গোপীরা কৃষ্ণ কে দর্শন করলো কেউ দর্শন করা সত্ত্বেও কেউ তাদের প্রতি কোনো আসক্তি হলো না তার আকৃষ্ট হয়নি সেখানে জিজ্ঞাসা করছে আমাদের শ্যাম সুন্দর কে দেখেছ কেন এদের যে প্রেম না যে বৈকুণ্ঠ যে প্রেম সেখানে দাস্য রস পর্যন্ত আছে তার উপরে নেই কিন্তু এরা হলো শৃঙ্গার রসের ভক্ত এরা হলো শৃঙ্গার রসের ভক্ত এরা কোনো সাধারণ ভক্ত নয় হ্যাঁ নারায়ণকে দেখো তাদের প্রতি কোনো আসক্তি নয় তাদের প্রতি কোনো প্রীতি নেই সেখানে জিজ্ঞাসা করছেন আমাদের শ্যাম সুন্দরী কি দেখেছ কিন্তু যখন রাধারানী তিনি আসেন না কেবল রাধারানীর অঙ্গের গন্ধ পাওয়ার সঙ্গে সঙ্গে বাস এই জন্য প্রবোধানন্দ সরস্বতী বলছেন বংশী করান নিপতিত স্খলিতম শিখণ্ডম ভ্রষ্ট চ পীত বসনম ব্রজরাজ শুনু রাধারানীর যে প্রেমের যে মহা উৎকর্ষতা রাধারানীর প্রেমের যে মহিমা কেবল রাধারানীর অঙ্গ গন্ধ পিয়েই বা শ্যাম সুন্দর কি হয় বা রাধারানী যখন একবার তেরছি নজরতে কৃষ্ণকে দেখে না তার বংশী পড়ি যায় ময়ূর মুকুট পড়ি যায় কখনো কৃষ্ণের কাপড়ও খসে খসে পড়ে যায় কৃষ্ণ সেইটা বুঝতে পারে না এই জন্য যখন এখানে রাধারানী এসেছে আসার সঙ্গে সঙ্গে ওনার যে দুইটি হাত ছিল না তিনি চারি হাত নিয়ে বসেছিলেন এখানে দুইটি হাত কি হয়েছে নিজে থেকে ভিতরে ঢুকে গেছে এই জন্য নাম হলো পৈঠা পৈঠা মানে কি পেট বা প্রবেশ করা যেখানে আর দুইটি হাত কি হয়েছে ওই কৃষ্ণের পেটের মধ্যে প্রবেশ করে গিয়েছে আর সেখানে শ্যাম সুন্দর সেখানে প্রকট হয়ে গেছে বলে শ্রীমতী রাধা রানী কি বলে শ্রীকৃষ্ণ কে নৈয়া লাল কি এই জন্য এই স্থানটি হলো অত্যন্ত পবিত্র স্থান এই কুণ্ডটি হলো নারায়ণ সরোবর এই কুণ্ডটির নাম হলো নারায়ণ সরোবর আখের একটা এইটা কদম্ব আছে সেখানে রাধা রানী যেরকম কৃষ্ণ প্রেমেতে তিনি এঁটে গেছিলেন মানে তিনি বাঁকা হয়ে গেছিলেন এখানে একটি বৃক্ষ আছে দেখবেন ওই বৃক্ষটিও রাধারানীর ভাবে তিনিও সেই বাঁকা হয়ে গেছেন রাধারানীর প্রেমেও বাঁকা হয়ে গেছেন এই জন্য এখানে সবাই প্রণাম করুন এখানকার চরণধুলি নিন চরণধুলি বসে লাইন করে বসে যান আর মহাপ্রসাদ গ্রহণ করুন বলে মহাপ্রসাদ কি আর জোর করে জয় দিন বলে মহাপ্রসাদ কি বলে মহাপ্রসাদে গোবিন্দে।